ভাগ্য জননী আমার, সেই ছোট থেকে আমি তোমারই দাসী, তোমারই সন্তান। সন্তান যদি কোনো মায়ের কাছে ভুল করে, তুমি কি মা হয়ে ক্ষমা করে দিতে পারো না? মা ছোটবেলায় তো কত সন্তান মায়ের বুকে লাথি মারে, তাই না? মা হয়ে কি সন্তানের বুকে লাথি মেরে দূরে সরিয়ে দেয়? একটি সূর্য ওঠার আগে তুমি ডুবিয়ে দিলে, একটি ফুল ফোটার আগে তুমি ছড়িয়ে দিলে। তাই তোমার হৃদয়ে পাশারে দেখে আজ কি বলতে ইচ্ছে জানো তো মা? কি বলতে চাস? ওমা বেলা শেষে মো, আমার খেলা ঘর ভেঙে যাবে। ওমা হাসি করো তাল, এই মানে অভিমান, এই জানি আগে তিনি সাহাবি পুরা হবে। তোর হতভাগী বেহুলার জীবনে কত কষ্ট তুই তো জানিস মা। বেলা শেষে মোরে খেলা ঘর, বেহুলা বেলা শেষে মোর খেলা ঘর ভেঙে যাবে, বেলা শেষে মোর খেলা ঘর ভেঙে যাবে। কত আশা রে মা বুকে, কত আশা দুদিনের বাসায় আমি বেঁধেছি, হৃদয়ের মায়া জালে পাহাড় কে আপন শুধু ভেবেছি। বুকে কত আশা দুদিনের বাসায় আমি বেঁধেছি, বেহুলা বেলা শেষে মো দুঃখ করিস না, যেমন বিধাতার লিখন কেউ কোনোদিন খণ্ডাতে পারে না, তেমন প্রাণ ভরে অভিশাপ দান করে এই অভিশাপ আর ফিরত নিতে পারবো না। এই অভিশাপের বোঝা হতে আমি কিছুটা মুক্তি দিতে পারি। নির্জন সরোবর কেউ কোথাও নেই, আছি মোরা দুজন এই সরোবরের কানে ডুব দিয়ে দেখো, তবে হাতে কি বা ওটা আমি দুনয়ন ভরে দেখি। বেশ মা, তোমার কথা মতো এই পদ্ম সরোবরে আমি ডুব দেব। ওই আমি ডুব দিলাম আজ জননী, তোমার পদ্ম সরোবরে, পদ্ম সরোবরে আমি ডুব দিলাম ও জননী, ডুব দিলাম ও জননী,
তোমার রক্ষা করো মা। সরোবরে এর ঘাটে ডুবো দেব আমি ও জননী পদ সরোবরে গো। কেন মলিন বদন করে সরোবরের ঘাটে এলি বল মা? চাপা নগর থেকে এসেছিল ঘটক জিজেবার দিয়ে গেছে পঞ্চকুড়ি লোহার কলাই। ওই লোহার কলাইকে আমি রন্ধ করতে পারবো মা? পারবি বেউলা পারবি? কেমন করে পারবো? তুই আমার দাসী কেন পারবি না? আমার পিতা রাজ্যের মান রক্ষা করতে পারি। প্রাণ ভরে আশীর্বাদ করি বেহুলা। চম্পক নগরের কুলবধূ মঙ্গল প্রদীপ জ্বালিয়ে মায়ের পূজার আয়োজন করো মা। তোমার কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক। সেই যে গেলে বেহুলা সরবারের ঘাটে স্নান করতে, কিন্তু এখন আসছে না কেন? আমি বলবো কি মা, তোর বেহুলার কপাল ফুড়েছে। কেন কিচ মা? একটিবার এখানে এসে তো বাবা বলো রানীমা, পালের বাড়ি হতে কাঁচা হাড়ি কাঁচা সরা আড়াই হালা হলে বানানো করতো বাবা? বেশ তাড়াতাড়ি আসবে। আমার
কোথায় গেলি রে ও আমার মা আমার বেলে কোথায় গেলি রে বাবা গদাই বাড়িতে আছো বদাই চন্দ্রপাল বলে ডাকলো কে আগে কুমড়ো নিহারা তোমরা জানো জানো না বইয়ের জন্য কেঁদে কেঁদে হয়ে যায় সারা আগে কুমড়ো নিহারা তোমরা জেনে জানো না বইয়ের চিন্তায় ভেবে মরি হয়ে দিছে আমার কে দেবে মোর ভাত বেড়ে বাবু গো কে দেবে মোর ভাত বেড়ে বাবু গো আমার কে দেবে মোর কাদা মিছে কে দেবে মোর কাদা মিছে কে দেবে মোর জল তুলে বদাই চন্দ্রপাল বলি গেলো কি ও আমার মা আবার গদাই দরজাটা খুলে দি বাপ ও দরজা খোলা আছে ভিতরে চলে এসো গো একই বাবা কথাই তুমি এমন ভাবে খাচ্ছ যেন তোমার মা মারা গেছে ও খুড়ো মা মারা গেলে আমার গলায় কাঁচা বাঁধা থাকতো খুড়ো গো মা মারা গেলে গলায় কাঁচা মাথা থাকে তাহলে কি বাবা গদাই তোমার বড় শালি মারা গেছে ওই আলি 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 যাচ্ছে খুড়ো গো আলি আলি যাচ্ছে নাই কি বলে বলো দেখ বাবা গদাই তাহলে কি তোমার শাশুড়ি মা মারা গেছে ও খুড়ো ওই ঝাড়ে পড়েছে খুড়ো গো কথা আমি কিছু বুঝতে পারছি না বাবা আচ্ছা বাবা ওসব কথা যাক বল বাবা আমার সেই বৌমা কোথায় গেল আমার গদাই এই কি বলি শোন শোন আই যাও ও আমার করে শুয়ে পড়েছিস কেন শোন শোন ও বাবা ছেলেটা কি হলো মনে হয় অজ্ঞান হয়ে গেছে নানা রাতের বাড়ি পড়ে গেছে দেখি কি বৌমা মারা গেছে বলে তুই এমন ভাবে কাঁদবি বৌমা মারা গেছে তো কি হয়েছে আমি তোর আবার বিয়ে দেব ও খুড়ো হ্যাঁ বিয়ে হবে চিন্তা করো বিয়ের কথা শুনে স্ট্রং হয়ে গেছে হ্যাঁ বিয়ে হবে ও খুড়ো আমি তো নষ্ট হয়ে গেছি পুরুষ মানুষ কেউ এমন কথা বলে খুড়ো বলো বাবা আর বিয়ে হবে খুড়ো হ্যাঁ হবে কোথায় খুড়ো কেন বাবা ওই উত্তর পাড়ার পাঁচি ওই পাঁচির জন্য মনে হয় আমি আছি খুড়ো কিন্তু বাবা গদাই বলো খুড়ো আমি এসেছিলাম আমার কাঁচা হাঁড়ি কাঁচা সরা আর এই হালা উলু মেনা নিয়ে যেতে আমাকে দিবি তো হ্যাঁ খুড়ো দেবো কিন্তু আমার বিয়ে দেবে খুড়ো আগে বিয়ে দিতে হবে হ্যাঁ খুড়ো তাহলে কি বলিস শোন বাবা এই মুহূর্তে চলে যাবি হাটে মালা ঘুমছি টোপর পাড়াছি এগুলো কিনে রেডি হয়ে থাকবি আমি যেখান থেকে ডাকবো সোজা সেই বাড়ির ভিতরে ঢুকে বেশ খুড়ো তাহলে আমি যাচ্ছি বাজার করতে কোথায় যাবো বলো তুমি ডাকার সঙ্গে সঙ্গে আমি চলে যাবো খুড়ো বেশ বাবা তাহলে আমি চললাম মেয়ের বাড়িতে আর তুই রাস্তা রাস্তা ঘুর যেখান থেকে ডাকবো সোজা সেই বাড়ির ভিতরে ঢুকে বেশ খুড়ো তাহলে আসি বাবা চল বাবা আশিত সাউন্ড ডোসা DJ Bapi, Dusha 8 number pole.